আপনি কি ড্রয়ার নেবেন না ড্রয়ার বাদে নেবেন? ড্রয়ার সহ দেখতেছি আর হচ্ছে ড্রয়ার বাদেও দেখছি কেমন। আমাদের ড্রয়ার হ্যালো বন্ধুরা, আমরা এখন আছি মার্সেল শোরুম মহেশপুরে। মার্সেল শোরুমে এখন ড্রয়ারটা নিতে পারবেন। অনেক ধরনের ফ্রিজ, অনেক কালারফুল ফ্রিজ পাওয়া যায়। তো এখানে যদি আপনারা ফ্রিজ নিতে আসেন, একদম সুলভ মূল্যে ফ্রিজ পাবেন। দেখতে পাচ্ছেন এই ফ্রিজটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ আমার অনেক পছন্দের একটা ফ্রিজ। এটাই ফ্রিজটা আমি কালকে দেখছিলাম অনেকবার। ফ্রিজটা অনেক সুন্দর, এর কোয়ালিটিটা অনেক সুন্দর। দেখুন আপনাদের আমি ফ্রিজটা দেখাই। ভাই যখন এই যে ফ্রিজটা দেখছে, এই ফ্রিজটার কোয়ালিটি কেমন ভাই? এই ফ্রিজটার কোয়ালিটিটা অনেক সুন্দর, আর এই ফ্রিজটা আমাদের শোরুমে ফার্স্ট টাইম এসছে এবং ফ্রিজটা অনেক পছন্দ, আমার পছন্দ। এখন কাস্টমারের কতটা পছন্দ হবে সেটা আমি জানি না, তো অবশ্যই আমার পছন্দ। এখন অবশ্যই দেখা যাক কাস্টমার কি। তো ভাই এই যে আপনাদের মার্সেলের এই ফ্রিজটার দাম কত ভাই? এটা হচ্ছে 33,800। তো আমাদের ভিডিও দেখে যদি কেউ কিনতে আসে তাহলে সেক্ষেত্রে তার জন্য কেমন ডিসকাউন্ট থাকবে ভাই? অবশ্যই যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট দিব অবশ্যই। তারপরে 33,800 টাকা দাম। আপনি যদি আপনার রেফারেন্সে যদি কেউ আসে তাহলে এটা 2,000 টাকা ডিসকাউন্ট দিব। তার মানে আমরা পাচ্ছি 31,800 টাকা এই ফ্রিজটা, তাই তো ভাই? অবশ্যই। ওকে দেখা যাক। তুমি বলো ফ্রিজের ড্রয়ারটা, এই যে আমাদের ফ্রিজের ড্রয়ারগুলো কিন্তু অনেক হার্ডি এবং অনেক ভালো। হ্যাঁ এটা কিন্তু এই যে ফালাইলেও কিন্তু, আরে বাবা, এইভাবে ফালা দিলে ভাঙবে না? যদি কেউ যদি এরপরে কেউ দাঁড়ায় তাহলে কি হবে ভাই? আমি দেখাচ্ছি। এই যে এই ফ্রিজের, এই যে এরপরে দাঁড়াইলাম, দেখছেন এটা ভাঙার কোনো মানে অপশনই নাই, অনেক জাবদা। হ্যাঁ তাই নাকি? ড্রয়ার ভেঙে যায়, এই সমস্যা, বরফ জমলে ড্রয়ার ভেঙে যায়, কিন্তু আসলে এমন কোনো অপশন নেই। ফ্রিজের ড্রয়ারগুলো অনেক জাবদা এবং অনেক ভালো। আচ্ছা ভাই, তাহলে আমরা ওইদিকে আরো ফ্রিজ আছে, ওইগুলো আমরা দেখি, চলেন। ওইদিকে আরো ফ্রিজ আছে, আমরা ওইগুলো দেখি। তাহলে প্রিয় দর্শক, যারা আপনারা আমার ভিডিওটা দেখছেন, তারা যদি আমার রেফারেন্সে হলো ফ্রিজ নিতে আসেন তাহলে আপনারা ডিসকাউন্ট পাবেন। ভাই এই যে এই ফ্রিজটার দাম কত ভাই? এটা হচ্ছে 42,800, এবং হচ্ছে আপনার জন্য প্রতিটা ফ্রিজে আপনার রেফারেন্সে কেউ যদি আসে 2,000 টাকা করে ডিসকাউন্ট আমি দিতে পারবো। তার মানে 42,800 টাকায় ফ্রিজটার দাম। যদি কেউ আসে সে হলো কত পাবে ভাই? সে 39,800 টাকা রাখতে পারবে। 39,800 টাকা, ঠিক আছে ভাই। এটার ড্রয়ারটা কিন্তু অনেক বড় ড্রয়ার, একটা ড্রয়ারে হচ্ছে মিনিমাম 30 কেজি করে মাংস রাখা যাবে একটা ড্রয়ারে। ঠিক আছে ভাই। তো ভিউয়ার্স, সবাই আসবেন মার্সেল শোরুমে, এসে ফ্রিজ দেখবেন। এখানে অনেক সুন্দর সুন্দর ফ্রিজ আছে, আপনারা নেবেন। আশা করি আমার রেফারেন্সে যদি আপনারা আসেন তাহলে সুন্দর সুন্দর ফ্রিজ পাবেন আপনারা। তো এই বেলা আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এটা হলো আপনার মহেশপুর পৌরসভার সামনে মার্সেল শোরুম, এটা কামাল ভাই শোরুম। এখানে আপনারা আসলে 2,000 টাকা, 3,000 টাকা, 4,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্টে ফ্রিজ নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।